হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটি জব সার্কুলার নিয়ে চলে আসলাম আজকে M.C.E.C ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মহাপরিচালকের কার্যালয়, মার্কেটিং ও কর্পোরেটিং প্ল্যানিং বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেল ভবন, ঢাকা। হ্যাঁ, বাংলাদেশ রেল বিভাগের যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে কিন্তু অনলাইনে আহ্বান জানাচ্ছে তারা। এখানে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই, যে পদটি সেটি হচ্ছে ওয়েম্যান পদের সংখ্যা হচ্ছে 1385 1385 জন লোক নিবে এই ওয়েম্যান পদে, এবং বয়সের সময়সীমা যেটা চেয়েছে সেটা 18 থেকে 30 বছর হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা মানে এই পদটিতে আবেদন করতে আপনার পড়াশোনা কতটুকু থাকা প্রয়োজন, সেটি হচ্ছে এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু এই জবটিতে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখলেন এখানে আর ডিটেলস ইনফরমেশন এবং সার্কুলারটি যদি আপনি প্রিন্ট কপি চান তাহলে অবশ্যই চলে আসবেন ভান্ডারিয়া উপজেলার সামনে সরকারি কলেজ রোড, মা কম্পিউটার এডুকেশন সেন্টার। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি, কারণ এখানে অনলাইনে এই আবেদনটি করা যাবে, কিন্তু আবেদনটি শুরু হবে 25শে জানুয়ারি 2023 এবং সকাল 10টার পর থেকে অনলাইনে এই জবটিতে আপনারা আবেদন করতে পারবেন, এবং আবেদন করতে পারবেন এটি হচ্ছে 2 মার্চ পর্যন্ত। মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত বহাল থাকবে, অনলাইনে আবেদন করতে পারবেন আপনারা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আর যারা আবেদন করতে চান অবশ্যই সার্টিফিকেটের ফটোকপি নিয়ে আসবেন, ছবি নিয়ে আসবেন, ভোটার আইডি কার্ড থাকলে নিয়ে আসবেন, আর না থাকলে জন্ম নিবন্ধন নিয়ে আসবেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 120 টাকা অনলাইন ফি কাটা হবে, আর আমাদের সার্ভিস চার্জটা আমরা নেব। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকের নতুন একটি জব সেটি। আর পূর্বে এখন আমি আবার যে কথাটি বলতে চাই সেটি, আপনারা দেখুন যে বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্তী রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য পদ পূরণ নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করছে। তো ভিউয়ার্স, ডিটেলস ইনফরমেশন জানতে অবশ্যই চলে আসুন উপজেলার সামনে ভান্ডারিয়া মা কম্পিউটার এডুকেশন সেন্টার। আজকের ভিডিও এ পর্যন্ত থাকবে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং সাবস্ক্রাইব অপশনটিতে ক্লিক করে রাখবেন। নতুন কোনো জব ইনফরমেশন আপনারা কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ ভেরি মাচ।